আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি জানি অনেক অনেক ভালো আছেন আপনারা। আজকে অনেক দিন পর আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা জিজ্ঞাসা করেছেন যে কি টাইপের পিসি দরকার, আমাদের কি টাইপের কম্পিউটার দরকার টি শার্ট ডিজাইন এবং মার্কেটিং পারপাসে। আর যেহেতু আমি টি শার্ট ডিজাইন করে থাকি, তো তার জন্য আমার একটা ভালো মানের ডিজাইন এডিটিং করার মতো একটা পিসি দরকার পড়ে। এই জন্য অনেকে জিজ্ঞাসা করেছিলেন, ভাই আমরা তো টি শার্ট ডিজাইন করব, গ্রাফিক্সের কাট করব, ইউটিউবের ভিডিও এডিট করব বা আদার্স যে কাজগুলো আছে, আমরা এই কাজ করার জন্য সো কী টাইপের কম্পিউটার লাগবে, কী টাইপের কনফিগারেশন হলে বেস্ট হবে আমাদের জন্য, এরকম একটা নির্দেশনা যদি দিতেন। তো তাদের জন্যই আমার নির্দেশনা। আমি সবসময় সততা, অনেস্টি এবং পণ্যের গুণগত মান, এই যে তিনটা জিনিসের কম্বিনেশনে বিজনেস সফল হওয়ার রাস্তা। তো আমি সবসময় এই যে তিনটা জিনিস নিজেও মেনে চলি এবং সবসময় অন্যকেও সাজেশন করি। তো তাদের জন্যই আজকের এই যে রায়ান্স বাংলাদেশের মধ্যে অন্যতম একটা কম্পিউটার অ্যাক্সেসরিজ সেলার। তাদের কাছ থেকে আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে আমরা কিনেছি এবং কি কনফিগারেশন নিয়েছি আমরা, এটার মূল্য কত পড়েছে টোটাল সেটা আমরা বলে দিব। তবে আমি বলে দিচ্ছি এটার প্রাইস মোটামুটি অনেক হাই। যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এবং মার্কেটিং করতে চাচ্ছেন তাদের জন্য এই কম্পিউটারটা হবে ওয়ান অফ দ্য বেস্ট। যারা আমার কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছেন তাদের সবারই কম্পিউটার লাগবে, কারণ আমরা মার্কেটিং গাইডলাইন দিব, ডিজাইন শিখাবো, সব কিছু কিন্তু আপনার কম্পিউটারেই করতে হবে। হ্যাঁ, যে মোবাইলে করতে পারবেন না তা না, কিন্তু অ্যাডোবি ইলাস্ট্রেটর বড় বড় যে সফটওয়্যারগুলো আছে ডিজাইন রিলেটেড, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই মাস্ট বি একটা ভালো মানের কম্পিউটার লাগবে। সো বাই দ্য ওয়ে, চলেন তাহলে বেশি কথা না বলে আমাদের মূল আলোচনায় চলে যাই। তো আমরা এখন প্রাইস সহ বিস্তারিত বলে দিব। চলুন তাহলে, আমার হাতে আছে আমি যে প্রসেসরটা লাগিয়েছি, আমি অলরেডি দেখেন সেট আপ করা আছে এখানে। আমি যে রায়ান্সের থেকে এখান থেকে সেট আপ করে নিয়ে আসছি এবং ওদের সার্ভিসিং ওয়ারেন্টি অনেক ভালো এবং সব কিছু ওয়ারেন্টি এই যে পেপার আমাকে দিয়ে দিয়েছে। আমি এখান থেকে দেখে এবং পার্টসগুলো আমি দেখিয়ে বলে দিব। তো আমরা এই পিসি বিল্ডে আমরা যে প্রসেসরটা লাগিয়েছি সেটা হচ্ছে Core i5 জেনারেশনের, ইন্টেল Core i5 জেনারেশনের Core i5-এর 10 জেনারেশন। ওকে, 10 জেনারেশন একটা প্রসেসর লাগিয়েছি। এরপর আমরা লাগিয়েছি আমরা দুইটা স্লট, এখানে দুইটা মেমোরি র্যাম স্লট DDR4-এর 3200 মেগাহার্টসের জি স্কিল ব্র্যান্ডের একটা 16 GB মেমোরি লাগিয়েছি, যেটার মূল্য হচ্ছে 8700 টাকা। আর আমাদের এইটার মূল্য Core i5-এর 10 জেনারেশনের মূল্য হচ্ছে 18,500 টাকা। বাই দ্য ওয়ে, এরপরে আমরা লাগিয়েছি একটা হার্ড ডিস্ক, তোশিবা ব্র্যান্ডের একটা 1 টেরাবাইটের হার্ড ডিস্ক লাগিয়েছি আমরা, যার মূল্য 7,000 বা 3,500 টাকা। এরপর আমরা নিয়েছি একটা মাউস, A4 টেকের একটা মাউস নিয়েছি, যেটার মূল্য হচ্ছে 300 টাকা। ওকে, আমরা এদিকে পিছনের দিকে রাখতেছি। এরপর আমাদের কাছে আছে একটা মনিটর। আমরা একটা ডেলের একটা মনিটর নিয়েছি, যার মডেল হচ্ছে D1918H। মার্কেট এটার প্রাইস হচ্ছে 6,800 টাকা। তো আপনারা এটা নিয়ে নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি হবে, চোখে লাগবে না, এটা খুবই ভালো হবে। এরপর আমরা নিয়েছি সেটা হচ্ছে কেসিং নিয়েছি আমরা, ATX-এর গেমিং ডেস্কটপ কেসিং আমরা নিয়েছি। ফ্যান আছে, এই কেচিংয়ের সুবিধাটা হচ্ছে যে ফ্যান আছে 3টা। এটা দেখেন ফ্যান, এই সাইড দিয়ে একটা ফ্যান আছে, এই যে একটা ফ্যান, তারপর এই সাইড দিয়ে একটা ফ্যান। তো যে কোনো পিসির জন্য কুলিং সিস্টেমটা, জাস্ট ফ্যান যে কুলিং সিস্টেমটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা যদি ভালো না হয় অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। তো এই যে কেসিংটা, এটা আমাদের প্রাইস পড়েছে 3,150 টাকা। তারপর হচ্ছে আমাদের আছে একটা অ্যাপাচার SSD, আমরা একটা নিয়েছি অ্যাপাচার SSD, যার 256 জিবিটা SSD নিয়েছি। আর আপনারা জানেন যে SSD লাগবেই কম্পিউটার স্পিডের জন্য, SSD আপনার লাগবে। আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, আদার্স কাজ যদি আপনি করেন, SSD ড্রাইভ ছাড়া আপনি পারবেন না।
এটা অনেক স্পিড দিবে আপনাকে। সো অনেকে 120 GB নেয়, কিন্তু আমি 120 GB নেই নাই, আমি নিয়েছি 256 GB। তো এটা খুবই ভালো। আর এটা দামের তেমন একটা পার্থক্য নাই। 2200 টাকা হচ্ছে, যেহেতু 2200 টাকা হচ্ছে 128 GB। সো আমি একটু বাড়িয়ে 256 GB নিয়ে নিলাম। দাম পড়ছে মাত্র 3800 টাকা। আচ্ছা, এরপরে তার গিগাবাইটের আমরা নিয়েছি, একটা মাদারবোর্ড নিয়েছি। গিগাবাইটের H510M একটা মডেলের মাদারবোর্ড নিয়েছি। আপনারা জানেন এই মাদারবোর্ডটা অত্যন্ত ভালো একটা মাদারবোর্ড। এই যে আমাদের মাদারবোর্ডটা, এই যে এখানে আছে, আমরা একটু বের করি, চলুন দেখি। এই যে মাদারবোর্ডটা, গিগাবাইটের মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটার মূল্য হচ্ছে 8100 টাকা। আমরা এই সাইড দিয়ে রাখতেছি। এরপরে মাদারবোর্ড চলে গেল। এরপরে আমাদের আছে হচ্ছে ইউপিএস। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে এই যে ইউপিএস। আমাদের কারেন্ট চলে গেলে আমরা যে কাজগুলো করতেছি এটা ব্যাকআপ দেওয়ার জন্য 15 থেকে 20 মিনিট ব্যাকআপ দিবে। আপনার কারেন্ট চলে গেলেও এটা 20 মিনিট ননস্টপ চলে যাবে। এরপর আমাদের আছে কি, A4টেকের একটা কিবোর্ড। হ্যাঁ, A4টেকের একটা কিবোর্ড, এটা 400 থেকে 500 টাকা নিবে আপনাদের কাছ থেকে। এই পর্যন্তই মনে হয় প্রায় শেষ হয়ে গেছে। আমাদের আছে এখানে পাওয়ার সাপ্লাই। তো এখন আপনাদের অনেকের কোয়েশ্চেন হচ্ছে, ভাই কত টাকা হয়েছে হিসাব করে বলেন। তো আপনারা জাস্ট এইগুলো নেবেন। আর যারা নর্মালি আমার মতো ডিজাইন রিলেটেড, নর্মাল বেশি একটা হাই ডিজাইন করবেন না, তাদের জন্য হচ্ছে আপনাদের এই কনফিগারেশন। তবে যারা 4K 2K ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড, পাবজির মতো গেম খেলতে চান, তাহলে তাদের জন্য একটা 4GB একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে নিলে এটা সুপার ফাস্ট হবে, সুপার স্মুথ হবে বাই দ্য ওয়ে। আর সবসময় প্রোডাক্ট সবসময় ভালো ব্র্যান্ড দেখে প্রোডাক্ট দিবেন, যেখানে পণ্যের নিশ্চয়তা পাওয়া যায়, একদম 1 নম্বর পণ্য দেয়, সেখান থেকে আনবেন। আর লাস্ট ফাইনালি আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি, এবং ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি, কারণ আপনারা প্রচণ্ডভাবে সাপোর্ট আমাকে করেছেন। তার জন্য নেক্সট উইকে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। এই ক্রেডিটটা শুধুমাত্র আপনাদেরই দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো খুদা হাফেজ।